হ্যালো গাইস, সবাইকে হাইপার টিমে স্বাগতম জানাচ্ছি। আমি আছি সাথে হোসেন। আজকে আমার সাথে আছে মানিক। আজকে আমরা ৪৫,০০০ টাকার মধ্যে মিড বাজেটে একটা পিসি বানাবো। এটা মোটামুটি গেমিং পিসি হবে। সো চলেন শুরু করা যাক। হ্যালো গাইস, আজকে আমরা মাদারবোর্ড হিসাবে ইউজ করতেছি ASRock এর B450M HDV R40 মডেলের। এটা বেশিরভাগ খুব ভালো একটা মাদারবোর্ড ASRock এর মধ্যে, কম বাজেট, লো বাজেটের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মার্কেট রেটে প্রায় ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা। আপনারা চাইলেও নিতে পারেন এবং সবগুলো প্রোডাক্টের ডিসক্রিপশনে আমি নিচে দিয়ে দেবো। কি বলে প্রসেসরটা? প্রসেসর আমরা প্রসেসর ইউজ করতেছি Ryzen 5, আপনার 3400G মানে 3400G। এটাতে বিল্ডিং গ্রাফিক্স কার্ড আছে Vega 11। এটার মধ্যে আবার 4 কোর এবং 8 থ্রেডের প্রসেসর। এটা 4 ম্যাক্স বুস্ট হচ্ছে 4.2 GHz এবং মেন হচ্ছে 3.7 GHz এর প্রসেসর। এটা একটা মিড রেঞ্জের মধ্যে ভালো একটা প্রসেসর, যেটার মধ্যে অনেক কিছু ক্যাশ আছে। এটা বিস্তারিত এটার ডিসক্রিপশনে থাকবে প্রাইস। এটা আমাদের মাদারবোর্ডের ইয়েস। এটা লাগবে না সাধারণত। আচ্ছা, এখন আজকে আমরা কি করতেছি, মাদারবোর্ডের শিল্ড খুলবো। হ্যাঁ, প্রসেসর করবে। প্রসেসর আমরা খুব মিড বাজে দেবো। চাকু নেব কাটার জন্য, এটা কিছু এটা কাটবো না আমরা। আনবক্সিং ভাই, কি খুঁজো এখানে? চাকু নিয়ে আসুন ভাই, কোনটা জায়গাটা যায় ভাই। চাকু একটা হচ্ছে আলো ছিলা চাকু, একটা ফ্রুট কাটা চাকু, একটা ফ্রুট কাটা চাকু। আর চাকু নাই না তো ভাই, আর কোনো চাকু পাই দেখেন, আরো আছে মদি, আরো আছে ভাই, নাই তো। আছে, দেখেন খুঁজে পাবেন। ও ভাই, এই যে চাকু পাইছি, অবশিষ্ট চাকু। আচ্ছা, এটা দিই কেন? এটা দিই। বুঝছেন, ফল কাটা চাকু। এটা আমরা আজকে কাটবো, প্রসেসর কাটছি। এটা এগুলো ইউজার ম্যানুয়াল, প্রসেসরের ডিটেলস দেওয়া বিস্তারিত, এবং প্রসেসরেরই কি প্রসেসরের ইউজার ম্যানুয়াল। সো বক্স হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর জিনিস, প্রসেসর রাইজেনের। এটা থাকুক এখানে। পরে এই যে আছে আমাদের সাথে কুলার, সিপিইউ কুলার, প্রসেসর দেওয়ার সাথে জন্য সিপিইউ কুলার, প্রসেসর ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছে তারা। তো এই কুলারটা বেস্ট, অবশ্যই এক্সটার্নাল কুলার লাগে না বেশ, কারণ তাদের প্রসেসরের সাথে যে কুলারটা সেটা অনেক সুন্দর হয়, ভালো হয়, পারফেক্ট কুলিং, ঠান্ডা রাখে। আচ্ছা, এগুলো সরা ফেলো, সাইড করে ফেলো, ক্লিন করে ফেলো। এই যে প্রসেসর রাইজেনের পক্ষ থেকে, প্রসেসর 3400G। সবাই পিসি বিল্ড করে, অনেকেই আছে, এই জন্য ভালো। অলওয়েজ এই যে কর্নারটা দেখছিস না, সবসময় এই যে একটা কর্নার মার্কাস দেখছিস, বা এই যে একটা মার্কাস, এই যে কর্নারে, এই কর্নারটা মার্কাস সবসময় এইভাবে লাগাতে হয়, এই বরাবর। হ্যাঁ, এই যে বসছে, অনেক সুন্দর বসছে, প্রেশারে দেওয়া লাগে না, এই যে আবার বসছে, এইভাবে কিন্তু বসবে না, অন্য কোনো কর্নার দিলে বসবে না। মানে ওই কর্নারটা অলওয়েজ এই কর্নার বরাবর দিতে হবে, তাহলে হবে। ওকে, ঠিক আছে, আপনাদের শেখাবো না, কারণ আপনারা অনেকে সবাই জানেন পিসি প্রসেসর কেন বিল্ড করতে হয়। কি আমার এসএসডি আর
ডিজাইন দিতে পরে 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 ওটা কেচিংটা না পরে না আগামী কিছু না আগে এসএসডি দিব আগে এসএসডি হল তার এগুলা লাগালে ইনস্টলেশন করলে দাঁড়া দাঁড়া ইনস্টলেশন করে নেই তারপরে আচ্ছা এটা দিলে যদি আমি এখানে দিই সুন্দর আসে এখানে সুন্দর আসে এইভাবে সুন্দর আসবে পারফেক্টো তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এটা মেকানিক্যাল না এটা হলো হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার বলে এটা এভাবে লক আছে যে লক আছে দেখছস এটাকে ডেকোরেট করে দেই লক হাইড করে দিলাম এখন র্যাম দেবো র্যাম আচ্ছা এটা হচ্ছে T4 এর র্যাম 4000 টাকা দামের প্যাকেজ এই যে প্রাইস দেওয়া এটা মার্কেটে 4000 টাকা আছে এবং এটা 3200 বাসের র্যাম এবং অনেক ভালো একটা র্যাম একটু ট্রাই করতে পারেন মিড বাজেটে ভালো র্যাম তারপর এরকম বাজেটে ভালো ভালো আরও র্যাম আছে ওগুলো দেখতে পারেন আপনারা যার যেটা পছন্দ হয় এটা এমনি যেটা গিগাবাইটের M.2 এটা হচ্ছে আপনার 128 জিবির চলেন দেখা যাক চাকু আচ্ছা আচ্ছা বহুত খুব আচ্ছা এটা আপনার ওয়ারেন্টি কার্ড ইউজার ম্যানুয়াল এই যে আপনার এসএসডি তো এখন কেচিংটা উঠো এটা হচ্ছে কেচিং VELA M.2 এর মডেল নাম্বার এটার প্রাইস হচ্ছে 3000 টাকা আপনারা ডেসক্রিপশনে সবাই দিয়ে দেবো দেখে নিন ওয়াটার চাকু ম্যাম পাইছো সরে তুই একটা চাকু এটা তো আর নাই তো ঠিক আছে না মাউস প্যাড সরি মাউস প্যাডও ছিল ভিতরে ওখানে ফ্যাক্টরি গ্লাস প্লাস্টিক প্যানেল এটা গ্লাস প্যানেল না কারণ গ্লাস প্যানেল বলে বুঝতে হবে কারণ টেম্পার গ্লাস হলে গ্লাস প্যানেল হয় কি নড়বড় কর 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 এই যে কেচিং দেখতে পাচ্ছেন এই যে কেচিংটা হচ্ছে টাওয়ার কেচিংটা ভালোই কেচিংটা সুন্দর আছে পলি আছে পলিটা পরে উঠে দেবেন এটা কি গ্লাস হ্যাঁ এটা গ্লাস না এটা প্লাস্টিক পলি ওঠাইবি না পলি না উঠলে সমস্যা আছে হিট হবে পরে উঠাবো গ্লাস না বলে দুইটা হ্যাঁ একটাই আচ্ছা জি ফ্যানটার মতো ফ্যানের মতো লাইট লাগানো আছে তুই যেটা দিবি এটা লাইট কোন লাগানো কোনটার তুই যেটা দিবি তুই লাইটিং দিবি না না ওইটা লাইট লাগানো ও সরি ইয়ার শিল্ড বাসা নেই তুই লাইটিং দিবি না মানে বুঝলাম না ও এটা এটা এখানে হবে ও তো স্ক্রু হয়ে গেছে বলে আমরা সব লাগবো সবই লাগবে এখন অনেকগুলো আছে কিন্তু এখনো অনেক কিছু লাগানো বাকি আছে হয়তো দুই একটা বাজবো হাইস্ট গেলে দুই একটা বা চারটা বা এরকম খোদার জন্য না স্টিকারগুলো নষ্ট করেছে আচ্ছা এই স্টিকারগুলো কি আলাদা কিনা পাওয়া যায় না কোথাও কিন্তু হবে না কোথাও না
এই উল্টা ধরছি। পারফেক্ট। পারফেক্ট লাগছে এটা। তারপরে এটা লাগবে, এটা ঢুকাবো পাওয়ার কেবল, মাদারবোর্ড পাওয়ার কেবল। আর ঢুক না রে ভাই। কেবল ম্যানেজ, সবচেয়ে বিরক্তিকর জিনিস কেবল ম্যানেজমেন্ট, বুঝছো? সবচেয়ে বিরক্তিকর। বিরক্তিকর জিনিস। অডিও জ্যাক কোথায় এ ভাই? অডিও জ্যাক ও পেয়েছি, USB 3, USB এটা তো USB। এখন আরেকটা খুঁজতে হবে অডিও, না এটা না, তো স্পিকার, তো অডিও মাঝখানে হবে, মাঝখানে পোর্ট হবে। এই যে পেয়েছি। Okay, let's বসছে। ওকে, মাদারবোর্ডের সেটআপ, মাদারবোর্ড পাওয়ার কোড। তুই মাথা দেখাইস না, আমি দেখি না। Toshiba সিল করা লাগবে না, পয়েন্ট দেওয়া আছে। Toshiba PC300 নিচে লক আছে, গার্ড আছে, এত ঢুকছে। স্ক্রু লাগবে, এটা না, এটা না, এটা ব্যাস। তুই যেটা দিবি ওইটা এখন না, এটা পরে, এটা বানিয়ে নিয়ে আসতে হবে, কানেক্টর বানিয়ে নিয়ে আসতে হবে, মানে নিয়ে আরে ওয়েল্ডিং করে আনতে হবে। সো টান দে। মিরর না দেখা, চেহারা ফেস দেখা যায়। পরে লাগাচ্ছি এটা। ও আচ্ছা, উল্টা লাগিয়েছি উল্টা। ইটস কল উল্টা। Yep. Joe sound. শব্দ হইবে। জেড ইঞ্জিন চলে। সো গাইস, আজকের জন্য এতখানি। 45,000 টাকা দামের বিল্ড দেখলেন, গেমিং পিসি, প্রায় ভেগা 11-এর। সো নেক্সট ভিডিওর জন্য স্টে টিউন, সাথে থাকবেন। পাশে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন কিরকম লাগে।